তোকে টিফিন কৌটো খেতে দিইনি রে, টিফিন কৌটোর মধ্যে জিনিস খেতে দিয়েছি। কি রে? আরে বোকা মানুষ, মানুষ না সরি পাখি। আরে ধরে আরে ভগবান, ছাড় রে, ওটা খাওয়ার জন্য নয়, ওটার ভেতরে জিনিস খাওয়ার জন্য। একবার চাপ পড়ে গেল। ছাড়, ভেতরে কিছু ছিল তো, ওটা দিয়েছিলাম, ওটা খা। কৌটোটাকে কেউ খায়? তোর নাকি এত বুদ্ধি, তো এই বুদ্ধি তোর? হায় হায় হায়, এদের মধ্যে তুই কী খাচ্ছিস? ভেতরে জিনিসগুলো খা, না কৌটোটাকে কাই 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 করে কাটছিস। তবে দিদিন বকবে না যে কৌটো ভেঙে দিল, তাই না? একটু শোনা তো, শোনা শোনা মা, শোনা মা, ছাড়ো এটা, ছেড়ে দাও, খেতে হবে না, ছেড়ে দাও।